আমার প্রিয় বন্ধুরা, কয়েকদিন যাবত ঠিকভাবে ভিডিও আপলোড হচ্ছে না। তার প্রধান কারণ হচ্ছে এত পিসি বিল হচ্ছে যে সময় হয়ে উঠতেছে না। আজ আমরা দেখবো Ryzen 5 5600G এই প্রসেসর একটি কম্পিউটার বিল। এখানে মাদারবোর্ড রয়েছে 22টার 4 RAM স্লট বিশিষ্ট একটি মাদারবোর্ড। আমরা ব্যবহার করেছি PNI ব্র্যান্ডের 8GB 3200 MHz এর DDR4 এর এই র্যামটি, হিটসিং সহ খুবই ভালো একটি র্যাম। স্টোরেজ ব্যবহার করেছি লেকজারের 256GB M.2 NVMe। আর এই নাও তোমার পাওয়ার সাপ্লাই, এটি হচ্ছে পিসি পাওয়ার অরিজিনাল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই। খুবই ভালো একটা পাওয়ার সাপ্লাই, আমরা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারি। কম্পিউটার কেসটা ব্যবহার করেছি পিসি পাওয়ার আইস কিউব এই কম্পিউটার কেসটি। একটি কথা বলে নেই, এই কম্পিউটার কেসটার দামটা এখন বেড়ে গিয়েছে। তো আমরা এই কম্পিউটার কেস না ক্রয় করে অন্য কম্পিউটার কেস ক্রয় করলে আমাদের পিসির প্রাইসটা কিন্তু অনেক কমে আসবে। খুবই ভালো একটা কম্পিউটার কেস। এটা ভালো লাগার প্রধান কারণ হচ্ছে এটা টেবিলের উপরে রাখলে খুবই সুন্দর লাগে এবং একটি বড় মাউস প্যাড সে নিয়েছে আমাদের এখান থেকে। আর আমি তাকে অনেক অনেক শুকরিয়া জানাই।